হ্যালো বন্ধুরা, আমি শুভ, তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো লাস্ট ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার জন্য একটা নতুন পিসি বিল্ড করতে চলেছি। তো এই পিসি বিল্ডের ভিডিও কেন আমি এই চ্যানেলে দিচ্ছি, কারণ এটা হচ্ছে আমার কাছে একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল। কারণ এর আগে আমি কখনোই পিসি বিল্ড করিনি। এর আগে যখন আমি পিসি কিনেছিলাম তখন দোকানে গিয়ে তাদেরকে কম্পোনেন্টগুলো কিনে দিয়েছিলাম, আর সেই দোকানের যারা টেকনিশিয়ান ছিল তারা আমার পিসি বিল্ডটা করে দিয়েছিল। তো লাস্ট কিছুদিন ধরে আমি অনলাইনে বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখে দেখে আমি পিসি বিল্ড করা শিখেছি। শেখার পরে আজকে আমি এই পিসি বিল্ডটা করতে চলেছি। তো যতটা সোজা মনে হয়েছিল আমার কাছে পিসি বিল্ড করা, তো পিসি বিল্ডটা করতে গিয়ে হচ্ছে অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়েছিল স্বাভাবিকভাবে, কারণ প্রথমবার করছিলাম। তো এটুকু শিক্ষা হয়েছে যে আমি এরপর থেকে পিসি বিল্ড করতে আমার কাছে কোনো অসুবিধা হবে না। আর তোমরা যারা নতুন গেমিং পিসি বিল্ড করতে চাও, তারা যদি আমার কোনো হেল্প চাও অবশ্যইভাবে কমেন্ট বক্সে কমেন্ট করো, বা তোমরা ইনস্টাগ্রামে গিয়ে আমাকে ফলো করো, ওখানে আমার সাথে যোগাযোগ করো। আমি তোমাদের খুব অল্প খরচে কিছু পিসি বিল্ডের সাজেশান দিতে পারি, তাহলে তোমাদের কিছু পয়সা বেঁচে যেতে পারে, যেমনটা আমি কিছুটা বাঁচিয়েছি। তো সময় নষ্ট না করে চলো দেখে আসি আমার পিসি বিল্ডের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। তো চলো পিসি বিল্ডটা দেখে নিই। তো আমি পিসি বিল্ডের জন্য যে প্রসেসরটা ব্যবহার করছি i5 9 জেনারেশন 9400F। তো প্রথমে আমি এটাকে সিল প্যাকটা খুলে দেখি। বেসিক কুলার রয়েছে, নিচে থার্মাল পেস্টটা রয়েছে। যে মাদারবোর্ডটা ব্যবহার করছি, মাদারবোর্ডটা হলো জিগাবাইটের 235M গেমিং এসটি। র্যামটা ব্যবহার করছি এডাটার গেমএক্স D30 8GB 3200 মেগাহার্টজ। পাওয়ার সাপ্লাইয়ের জন্য ব্যবহার করছি আমি কুলার মাস্টার 450 ওয়াটের। আমার বাড়িতে পুরনো অলরেডি ছিল 500GB, সেটা হচ্ছে আমি ব্যবহার করবো। তাতে আমার পুরনো কম্পিউটারের মধ্যে হচ্ছে SSD রয়েছে 250GB 256GB, সেটাকেও ব্যবহার করবো। আর ক্যাবিনেট ব্যবহার করছি, ক্যাবিনেটটা হচ্ছে এনটেকের আইস 200। চলো ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি। তো অনেকে এর মধ্যে থাকে স্কুপগুলো পায় না, তো আমার এখানে রয়েছে, অসুবিধা হবে না। ক্যাবিনেটে হচ্ছে একটা RGB ফ্যান রয়েছে, ওর সামনে একটা RGB স্ট্রিপ রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগে বাজেট গেমিং এর জন্য। আমাদের এখানে গেম খেলার কোনো উদ্দেশ্য নেই। তো চলো আমি ক্যাবিনেটটাকে সাইডে সরিয়ে পিসি বিল্ড শুরু করছি। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমার পিসি বিল্ড হয়ে গেছে। তো তোমাদেরকে একটা দেখাই যে আমার সামনে যে RGBটা রয়েছে ক্যাবিনেটের, তো কীভাবে চেঞ্জ করা যায়।
তো বন্ধুরা, তোমরা দেখলে পিসি বিল্ডটা করতে গিয়ে আমার কতটা সমস্যার মধ্যে পড়তে হয়েছিল। তো আমি তো বলবো যে খুব বেশি সমস্যা যে আমার সম্মুখীন হতে হয়েছে তেমনটা নয়, কারণ আমার ইউটিউবের যারা বিভিন্ন টেকনিক্যাল ক্রিয়েটাররা রয়েছে তারা তাদের ভিডিও দেখে হচ্ছে আমার অনেকটা হেল্প হয়ে গেছে। যে প্রথমবার পিসি বিল্ড করতে গেলে হয়তো অনেকের এর থেকে বেশি সমস্যার সম্মুখীন পড়তে হয়, কিন্তু আমাকে অতটাও করতে হয়নি। কি শুধু একটা জিনিস আমার খুব হ্যারাসমেন্ট করেছে, সেটা হলো আমার কাছে একটা পুরনো গ্রাফিক্স কার্ড ছিল। কারণ তোমরা দেখেছো পুরনো কেন গ্রাফিক্স কার্ড আমি ব্যবহার করছি। এই মুহূর্তে গ্রাফিক্সের দাম প্রচণ্ড পরিমাণ বেশি। এই মুহূর্তে নতুন কিনতে যাওয়াটা হচ্ছে আমার পক্ষে চাপের হয়ে গিয়েছিল। তো বাড়িতে একটা 4 GB গ্রাফিক্স কার্ড ছিল, তো সেটা হচ্ছে পড়ে থাকতে থাকতে নষ্ট হয়ে যায় স্বাভাবিকভাবে। তো সেই জন্য আমি পিসি বিল্ডটা হচ্ছে যখন আর কি পিসি বিল্ডটা করছিলাম তখন পুরোপুরি কমপ্লিট করতে পারিনি। আমার কিছুদিন সময় লাগে। একটা সবথেকে সেকেন্ড হ্যান্ড কাজ চলার মতো গ্রাফিক্স কার্ড আপাতত নিয়ে হচ্ছে আমি পিসি বিল্ডটা করেছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের যদি কারোর মনে হয় পিসি বিল্ড নিজে হাতে বানাতে চাও, তোমাদের যদি কোনো সাজেশান লেগে থাকে বা আমার কোনো সহযোগিতা লেগে থাকে, তোমরা আমাকে ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে নাও, ওখানে আমার সাথে যোগাযোগ করো। তো আমার সাথে যোগাযোগ করলে তোমরা নিজেরাই কিনবে, নিজেরাই বানাবে, তাতে তোমার কিছুটা পয়সা সেভ হয়ে যেতে পারে। তো এই ভিডিওটা তো আমি এখানেই শেষ করব। তার আগে তোমাদেরকে একটা ছোট্ট কথা বলবো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দাও, আর খারাপ লাগলে অবশ্যই ভাবে ডিসলাইক করো, কিন্তু কিছু একটা করো, তাহলে আমার বুঝতে সুবিধা হবে আমার ভিডিও বানাতে গিয়ে কিছু ভুল হচ্ছে বা ঠিক হচ্ছে। আর তোমরা যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই ভাবে আমার ভুল ঠিকগুলো হচ্ছে কমেন্ট করে হচ্ছে জানিয়ে দাও। অনেকেই সাজেস্ট করছো দেখছিলাম, যারা হচ্ছে আমার বন্ধুরা রয়েছে তারা আমাকে কল করে SMS করে বলছে, আবার অনেকে কমেন্ট করে বলছে যে তো দাদা এই ভাই এই ভিডিওটা বানাও, এটা বানাও। এগুলো হচ্ছে এই সাজেশনগুলো আমার কাছে খুব উপকারে লাগছে। তো তোমাদের কাছে একটা হেল্প চাইবো, যে তোমাদের যাদের বাড়ি দক্ষিণ 24 পরগনার মধ্যে, তো আমাদের এই গ্রামের দিকে যে ভালো ভালো খাবারগুলো পাওয়া যায় তারা হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানো। আমি চাইবো সেই খাবারগুলো এক্সপিরিয়েন্স করতে, সেই খাবারগুলো গিয়ে হচ্ছে তোমাদের সাথে যোগাযোগ করে সেখানে গিয়ে তোমাদের সাথে নিয়ে এই ভিডিওগুলো বানাতে। তো তোমরা অবশ্যইভাবে কমেন্ট করে আমাকে সাজেস্ট করো যে কোথায় গিয়ে ভিডিও বানাবো, কোন কোন খাবারগুলোকে আমার এক্সপিরিয়েন্স করা দরকার। তো সময় নষ্ট না করে আমি ভিডিওটা এখানে শেষ করছি। পরের ভিডিওতে দেখা হবে। আর দেখা হতে গেলে অবশ্যইভাবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে দাও, তাহলে পরের ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, চলো টাটা।